মাউনা লোয়া বিশ্বের বৃহত্তম আগ্নেয়গিরি। আপনি যখন আগ্নেয়গিরির কথা চিন্তা করেন তখন মনে কি আসে? সম্ভবত উঁচু পর্বতগুলি ছাই এবং লাভা ছড়াচ্ছে, অথবা গলিত পাথরের বুদবুদযুক্ত পুলগুলির সাথে অন্ধকার অশুভ ক্যালডেরাস। কিন্তু আপনি কি জানেন যে বিশ্বের বৃহত্তম আগ্নেয়গিরিটি আসলে হাওয়াইতে অবস্থিত? মাউনা লোয়া শুধুমাত্র একটি বিশাল আগ্নেয়গিরি নয়, বরং একটি অনন্য এবং গতিশীল বাস্তুতন্ত্র যা প্রচুর বৈজ্ঞানিক ও বিনোদনের জায়গা হিসেবে পরিচিত। এর সুউচ্চ শিখর এবং সুবিশাল লাভা ক্ষেত্রগুলি প্রাকৃতিক বিশ্বের শক্তি এবং সৌন্দর্যের একটি প্রমাণ, এবং অবিশ্বাস্য ভূতাত্ত্বিক এবং পরিবেশগত শক্তিগুলির একটি অনুস্মারক যা আমাদের গ্রহকে আকার দিয়েছে। আপনি একজন প্রকৃতি প্রেমী, একজন বিজ্ঞানী, বা কেবল যে কেউ অ্যাডভেঞ্চার এবং অন্বেষণ উপভোগ করেন, মাউনা লোয়া একটি অবিস্মরণীয় গন্তব্য যা মিস করা উচিত নয়। মাউনা লোয়া, যার অর্থ হাওয়াই ভাষায় লং মাউন্টেন, হাওয়াইয়ের বড়দ্বীপে অবস্থিত একটি ঢাল আগ্নেয়গিরি। এটি বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলির মধ্যে একটি, এবং 1843 সালে এটির প্রথম ভালো নথিভুক্ত অগ্ন্যুৎপাতের পর থেকে 33 বার বিস্ফোরিত হয়েছে। কিন্তু যা মাউনা লোয়াকে এত আকর্ষণীয় করে তোলে তা শুধু এর আকার বা কার্যকলাপ নয়, হাওয়াইয়ান দ্বীপপুঞ্জের ভূতাত্ত্বিক এবং পরিবেশগত ইতিহাসে এটি অনন্য ভূমিকা পালন করে। মাউনা লোয়া সম্পর্কে কম পরিচিত তথ্যই পাওয়া গিয়েছে, যা এটিকে যেকোনো আগ্নেয়গিরি ঘুরতে উৎসাহী বা প্রকৃতি প্রেমিকদের জন্য একটি অবশ্যই দেখার গন্তব্য করে তোলে। মাউনা লোয়া একটি চিত্তাকর্ষক প্রাকৃতিক বিস্ময় যা হাওয়াইয়ের বিগ দ্বীপে যারা যান তাদের কল্পনাকে মোহিত করে। বিশ্বের বৃহত্তম সক্রিয় আগ্নেয়গিরি হিসাবে মাউনা লোয়ার একটি অনন্য এবং আকর্ষণীয় ভূতাত্ত্বিক ইতিহাস রয়েছে যা এটিকে অন্যান্য প্রাকৃতিক ল্যান্ডমার্ক থেকে আলাদা করে। 13,000 ফুট, যা প্রায় 4,000 মিটার উচ্চতায় দাঁড়িয়ে, মাউনা লোয়া এত উঁচু যে এটিকে দেখার জন্য একটি আশ্চর্যজনক দৃশ্য করে তুলেছে। এর বিশাল আকার আগ্নেয়গিরিটি চলমান আগ্নেয়গিরির কার্যকলাপের কারণে, যা 1 মিলিয়ন বছর ধরে ঘটছে। প্রকৃতপক্ষে মাউনা লোয়া এখনও লম্বা এবং প্রশস্ত হচ্ছে, এটি একটি সক্রিয় এবং গতিশীল ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যে পরিণত হয়েছে। মাউনা লোয়ার নিছক আকার বোঝা কঠিন। 19,000 কিউবিক মাইল, যা প্রায় 80,000 কিউবিক কিলোমিটার আয়তনের সাথে এটি বিগ আইল্যান্ডের ভূপৃষ্ঠের অর্ধেকেরও বেশি এলাকা জুড়ে রয়েছে। এর বিশাল আকার এটিকে পৃথিবীর সবচেয়ে বড় আগ্নেয়গিরি করে তুলেছে, এবং এটি মাউন্ট সেন্ট হেলেন্সের থেকে প্রায় 100 গুণ বড় বিখ্যাত আগ্নেয়গিরি যা 1980 সালে অগ্ন্যুৎপাত হয়েছিল। মাউনা লোয়ার আগ্নেয়গিরির কার্যকলাপ আশেপাশের প্রাকৃতিক দৃশ্যগুলোকেও আকার দিয়েছে, একটি অনন্য পরিবেশ তৈরি করেছে যা বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণীজগতের আবাসস্থল। এর উষ্ণ গ্রীষ্মমণ্ডলীয় রেইন ফরেস্ট থেকে তার অনুর্বর লাভাক্ষেত্র পর্যন্ত, মাউনা লোয়ার বিভিন্ন ধরনের বাস্তুতন্ত্র রয়েছে যা বিভিন্ন উদ্ভিদ এবং প্রাণী প্রজাতির জন্য বাসস্থান সরবরাহ করে। মাউনা লোয়ার সবচেয়ে আকর্ষণীয় দিকগুলির মধ্যে একটি হল এর চলমান আগ্নেয়গিরির কার্যকলাপ। যদিও আগ্নেয়গিরিটি বর্তমানে অগ্ন্যুৎপাত করছে না, এটিকে বিশ্বের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরিগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়, যার শেষ অগ্ন্যুৎপাত ঘটেছিল 1984 সালে। বিজ্ঞানীরা সম্ভাব্য অগ্ন্যুৎপাতের পূর্বাভাস এবং প্রস্তুতির জন্য আগ্নেয়গিরিটিকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করেন, যা আশেপাশের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। স্থানীয় হাওয়াইয়ান জনগণের কাছেও মাউনা লোয়ার সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে। আগ্নেয়গিরিটিকে একটি পবিত্র স্থান হিসাবে বিবেচনা করা হয় এবং হাওয়াইয়ান পৌরাণিক কাহিনী এবং সংস্কৃতিতে এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক স্থানীয় হাওয়াইয়ান ঐতিহ্য এবং অনুশীলন আগ্নেয়গিরির সাথে যুক্ত, এবং এটি দ্বীপের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক হিসাবে বিবেচিত হয়। মাউনা লোয়া একটি প্রাকৃতিক বিস্ময় যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে বিমোহিত করেছে। এর আকার, চলমান আগ্নেয়গিরির ক্রিয়াকলাপ এবং সাংস্কৃতিক তাৎপর্য এটিকে ভূতত্ত্ব, প্রকৃতি এবং সংস্কৃতিতে আগ্রহী যে কোনো ব্যক্তির জন্য একটি অপরিহার্য গন্তব্য করে তুলেছে। আপনি এর চূড়ায় উঠুন না কেন, এর অনন্য বাস্তুতন্ত্র সৌন্দর্য উপভোগ করতে বা এর নিছক আকারে বিস্মিত হন, মাউনা লোয়া একটি অবশ্যই দেখার গন্তব্য যা আপনাকে প্রকৃতির শক্তি এবং সৌন্দর্যে বিস্ময়ে ছেড়ে দেবে। মাউনা লোয়ার বিস্তৃত আগ্নেয়গিরির কার্যকলাপ বিগ আইল্যান্ডের ভূগোল এবং বাস্তুশাস্ত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মাউনা লোয়া থেকে লাভা প্রবাহিত হয়েছে বিস্তৃত মালভূমি, উপত্যকা এবং পাহাড় যা আগ্নেয়গিরির মাটি দ্বারা আবৃত, যা কৃষি এবং স্থানীয় উদ্ভিদ প্রজাতির জন্য উর্বর জমি প্রদান করে থাকে। আগ্নেয়গিরির ঢালগুলি বন, ঝোপঝাড় এবং তৃণভূমি দ্বারা আচ্ছাদিত যা বিভিন্ন ধরনের উদ্ভিদ এবং প্রাণীর জীবনকে সাহায্য করে, যার মধ্যে অনেক স্থানীয় প্রজাতি রয়েছে যা বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। মাউনা লোয়ার আগ্নেয়গিরির কার্যকলাপের ফলে দ্বীপের সবচেয়ে আইকনিক প্রাকৃতিক বিস্ময় যেমন লাভা টিউব, লাভা ক্ষেত্র এবং আগ্নেয়গিরির গর্ত তৈরি হয়েছে।
মাউনা লোয়ার আগ্নেয়গিরির কার্যকলাপ দ্বারা নির্মিত সবচেয়ে বিখ্যাত আকর্ষণগুলির মধ্যে একটি হল হাওয়াই আগ্নেয়গিরি জাতীয় উদ্যান, যার 1916 সালে এই অঞ্চলের অনন্য ভূতাত্ত্বিক এবং পরিবেশগত বৈশিষ্ট্যগুলি সংরক্ষণের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল। পার্কটি দর্শকদের আগ্নেয়গিরির প্রাকৃতিক দৃশ্যগুলির সৌন্দর্য উপভোগ করার, রসালো রেইন ফরেস্টের মধ্য দিয়ে ভ্রমণ করার এবং আগ্নেয়গিরির অগ্নুৎপাতের বিস্ময়কর শক্তির সাক্ষী হওয়ার সুযোগ দেয়। মাউনা লোয়ার চলমান আগ্নেয়গিরির কার্যকলাপ বিগ আইল্যান্ডে বসবাসকারী মানুষের জন্য উল্লেখযোগ্য বিপদ তৈরি করেছে। যদিও সাম্প্রতিক বছরগুলিতে আগ্নেয়গিরিটি তুলনামূলকভাবে শান্ত ছিল, তবে এটির ইতিহাস জুড়ে অনেক বড় অগ্নুৎপাত হয়েছে, যার মধ্যে কয়েকটি ব্যাপক ক্ষতি এবং ব্যাঘাত ঘটিয়েছে। উদাহরণস্বরূপ 1950 সালে মাউনা লোয়ার একটি বড় অগ্নুৎপাত দ্বীপের ভবন এবং অবকাঠামোর উল্লেখযোগ্য ক্ষতি করেছিল এবং অনেক লোককে তাদের বাড়িঘর সরিয়ে নিতে বাধ্য করেছিল। সম্ভাব্য বিপদ সত্ত্বেও মাউনা লোয়া একটি আকর্ষণীয় এবং বিস্ময়কর প্রাকৃতিক বিস্ময় হিসাবে রয়ে গেছে, যা সারা বিশ্বের দর্শকদের আকর্ষণ করে। এর আকার, শক্তি এবং সৌন্দর্য এটিকে ভূতত্ত্ব, বাস্তুশাস্ত্র বা প্রাকৃতিক বিশ্বে আগ্রহী যে কোনো ব্যক্তির জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় গন্তব্য করে তোলে। মাউনা লোয়াতে পাওয়া ইকোসিস্টেমগুলি তার আগ্নেয়গিরির কার্যকলাপ দ্বারা সৃষ্ট কঠোর অবস্থার সাথে খাপ খাইয়ে নেয়, যেমন ঘন ঘন অগ্নুৎপাত এবং বিষাক্ত গ্যাসের উপস্থিতি। পাহাড়ে পাওয়া কিছু স্থানীয় উদ্ভিদের প্রজাতির মধ্যে রয়েছে মাউনা লো সিলভারওয়ার্ড, এক ধরনের ফুলের উদ্ভিদ যা শুধুমাত্র আগ্নেয়গিরির ঢালে জন্মায়, এবং মাউনা লো বেরেস্ট্রো, একটি ছোট ভেষজ উদ্ভিদ যা পুষ্টিহীন মাটিতে বৃদ্ধি পায়। গাছপালা ছাড়াও মাউনা লোয়া অনেকগুলি অনন্য প্রাণী প্রজাতির আবাসস্থল, যেমন হাওয়াইয়ান পেট্রেল এবং হাওয়াইয়ান হংস, উভয়ই বিপন্ন এবং শুধুমাত্র হাওয়াই দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এই প্রাণীগুলি বেঁচে থাকার এবং উন্নতির জন্য মাউনা লোয়ার আগ্নেয়গিরির কার্যকলাপ দ্বারা তৈরি অনন্য বাস্তুতন্ত্রের উপর নির্ভর করে। আগ্নেয়গিরির ক্রিয়াকলাপের দ্বারা উত্থাপিত চ্যালেঞ্জ সত্ত্বেও মাউনা লোয়ার বাস্তুতন্ত্র সত্যিই অসাধারণ এবং চরম পরিস্থিতির মুখে জীবনের স্থিতিস্থাপকতা এবং অভিযোজনযোগ্যতার একটি আকর্ষণীয় উদাহরণ উপস্থাপন করে। বায়ুমণ্ডলীয় গবেষণার পাশাপাশি মাউনা লোয়া ভূতত্ত্ব, সিসমোলজি এবং জ্যোতির্বিদ্যা সহ বিস্তৃত অন্যান্য বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহৃত হয়েছে। আগ্নেয়গিরির দূরবর্তী এবং বিচ্ছিন্ন অবস্থান, এর অনন্য ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের সাথে মিলিত হয়ে এটিকে পৃথিবীর ইতিহাস এবং গঠন অধ্যয়নরত গবেষকদের জন্য একটি আদর্শ স্থান করে তুলেছে। চাঁদ এবং অন্যান্য গ্রহে পাওয়া অনুর্বর এবং পাথুরে ভূখণ্ডের সাথে মিল থাকার কারণে মাউনা লোয়াকে নভোচারীদের প্রশিক্ষণের স্থান হিসেবেও ব্যবহার করা হয়েছে। একটি বৈজ্ঞানিক গবেষণা সাইট হিসাবে আগ্নেয়গিরির গুরুত্ব এটিকে বিশ্বজুড়ে বিজ্ঞানী এবং গবেষকদের জন্য একটি গন্তব্যে পরিণত করেছে, যারা এর অনন্য বৈশিষ্ট্যগুলি অধ্যয়ন করতে এবং অত্যাধুনিক গবেষণা পরিচালনা করতে আসে। মাউনা লোয়ার অনন্য প্রাকৃতিক দৃশ্য বিভিন্ন ধরনের বহিরঙ্গন বিনোদনমূলক কার্যকলাপ অফার করে, যা বিভিন্ন স্তরের অভিজ্ঞতা এবং আগ্রহ পূরণ করে। সবচেয়ে জনপ্রিয় ক্রিয়াকলাপগুলির মধ্যে একটি হল হাইকিং। মাউনা লোয়া ট্রেইল, যা ভিজিটর সেন্টার থেকে শুরু হয় এবং চূড়া পর্যন্ত যায়, এটি অভিজ্ঞ হাইকারদের জন্য একটি চ্যালেঞ্জিং কিন্তু ফলপ্রসূ হাইক। পথ ধরে হাইকাররা লাভাক্ষেত্র, গর্ত এবং প্রাচীন বন সহ আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের অত্যাশ্চর্য দৃশ্য উপভোগ করতে পারে। যারা আগ্নেয়গিরির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য আরও স্বাচ্ছন্দ্যের উপায় খুঁজছেন তাদের জন্য বেশ কয়েকটি প্রাকৃতিক ড্রাইভ রয়েছে, যা আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের প্যানোরামিক ভিউ অফার করে। উদাহরণস্বরূপ মাউনা লোয়া সিনিক ড্রাইভ দর্শনার্থীদেরকে সবুজ বন এবং অতীতের প্রাচীন লাভা প্রবাহের মধ্য দিয়ে নিয়ে যায়, যেখানে ক্রেটার্স রোডের চেইন আগ্নেয়গিরির উপকূলরেখার অত্যাশ্চর্য দৃশ্য দেখায়। ক্যাম্পিং হল মাউনা লোয়ার আরেকটি জনপ্রিয় কার্যকলাপ, যেখানে পার্ক জুড়ে বেশ কয়েকটি ক্যাম্পগ্রাউন্ড রয়েছে। চূড়ার কাছাকাছি অবস্থিত কুলানাও কুয়াইটি ক্যাম্পগ্রাউন্ড আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের অত্যাশ্চর্য দৃশ্য এবং শিখর থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখার সুযোগ সহ একটি অনন্য ক্যাম্পিং অভিজ্ঞতা বৃদ্ধি করে। উপরন্তু মাউনা লোয়া তার দূরবর্তী অবস্থান এবং পরিষ্কার আকাশের কারণে তারকা দেখার জন্য একটি জনপ্রিয় গন্তব্য। অনিজুকা সেন্টার ফর ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমি ভিজিটর ইনফরমেশন স্টেশন সামিটের কাছাকাছি অবস্থিত নিয়মিত স্টারগেজিং প্রোগ্রাম, গাইডেড ট্যুর এবং জ্যোতির্বিদ্যা আলোচনার অফার করে। সামগ্রিকভাবে মাউনা লোয়া বহিরঙ্গন উৎসাহী এবং প্রকৃতি প্রেমীদের জন্য একটি স্বর্গ, যা একটি অনন্য এবং আশ্চর্যজনক প্রাকৃতিক দৃশ্যে অ্যাডভেঞ্চার এবং উপভোগের অফুরন্ত সুযোগ দিয়ে থাকে। মাউনা লোয়া একটি অসাধারণ প্রাকৃতিক বিস্ময়, যা শতাব্দীর পর শতাব্দী ধরে দর্শক ও গবেষকদের মুগ্ধ করেছে। এর চিত্তাকর্ষক আকার, অনন্য ইকোসিস্টেম এবং গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক গবেষণার সুযোগগুলি এটিকে প্রাকৃতিক বিশ্বে আগ্রহী যে কারো জন্য অবশ্যই দেখার গন্তব্য করে তোলে। আগ্নেয়গিরির ঢালে আঁকড়ে থাকা সবুজ বন এবং আলপাইন টুন্ড্রা থেকে শুরু করে এর শিখরের অনুর্বর পাথুরে ভূখণ্ড পর্যন্ত মাউনা লোয়া উপভোগ করার জন্য বিস্তৃত প্রাকৃতিক দৃশ্য আছে। হাইকারদের জন্য মাউনা লোয়া ট্রেইল দ্বীপের সবচেয়ে শ্বাসরুদ্ধকর কিছু দৃশ্যের মধ্য দিয়ে একটি চ্যালেঞ্জিং এবং ফলপ্রসূ ট্র্যাক আছে, যখন ব্যাককান্ট্রি ক্যাম্পাররা আগ্নেয়গিরির প্রত্যন্ত এবং রুক্ষ অভ্যন্তরের গভীরে গিয়ে আগ্নেয়গিরির সত্যিকারের প্রান্তর অনুভব করতে পারে।
বিনোদনের সুযোগ ছাড়াও মাউনা লোয়া বৈজ্ঞানিক গবেষণার জন্য একটি গুরুত্বপূর্ণ সাইট। মাউনা লোয়া মান মন্দির, যা আগ্নেয়গিরির চূড়ার কাছে অবস্থিত, বিশ্বব্যাপী কার্বন ডাই অক্সাইডের মাত্রা নিরীক্ষণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশ্বজুড়ে বিজ্ঞানীদের সমালোচনামূলক তথ্য প্রদান করে। কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আর আপনি কি জানেন মাউনা লোয়া সম্পর্কে, তাও জানাতে পারেন।